আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের স্কুলে। আজ আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর আইসিটি অধ্যায় 5 মাল্টিমিডিয়া ও গ্রাফিক্সের পাওয়ার পয়েন্টের একটি বিষয় নিয়ে। আমরা আজ দেখব কিভাবে স্লাইডে ট্রানজিশন যুক্ত করা হয়। তো প্রথমেই আমরা একটু বুঝি ট্রানজিশন আসলে কি। দেখো, আমরা যদি নরমাল কোনো একটি প্রেজেন্টেশন ওপেন করি, তাহলে একটি স্লাইড থেকে আরেকটি স্লাইডে পরপর এমনি চলে আসছে, তাই না? কিন্তু কখনো কখনো একটি স্লাইড হতে আরেকটি স্লাইডে যাওয়ার জন্য কিছু অ্যাট্রাকটিভ ইফেক্ট ব্যবহার করা হয়। একেই বলা হয় স্লাইড ট্রানজিশন বা ট্রানজিশন। তো আমরা যখন যে স্লাইডে ট্রানজিশনটা অ্যাপ্লাই করব, তখন সেই স্লাইডটাই আমাদের ওপেন করতে হবে। যেমন আমি একদম প্রথম স্লাইডে যদি ট্রানজিশন অ্যাপ্লাই করতে চাই, তাহলে প্রথম স্লাইডটি সিলেক্ট করলাম বা ওপেন করলাম বা রাখলাম। এবার আসো, পাওয়ার পয়েন্ট 7-এ আমাদের স্লাইড ট্রানজিশন অ্যাপ্লাই করার জন্য এই যে অ্যানিমেশন মেনু, এই অ্যানিমেশন মেনুর রিবনেই অনেকগুলো ট্রানজিশন স্টাইল থাকতো, কিন্তু আমরা ব্যবহার করছি পাওয়ার পয়েন্ট 2013, তাই এখানে ট্রানজিশন নামে আলাদা একটি মেনু তৈরি করা আছে। জাস্ট এই পার্থক্যটুকু একটু বুঝতে হবে। আমাদের বই কিন্তু যেহেতু পাওয়ার পয়েন্ট 2007 এর উপর ভিত্তি করে লেখা, তাই এটা কিন্তু তোমাদের ভুললে চলবে না। অর্থাৎ আমরা কোন মেনুর সাহায্যে ট্রানজিশনটা অ্যাপ্লাই করব, অ্যানিমেশন মেনুর মধ্যে যে ট্রানজিশন, সেখান থেকে আমরা ট্রানজিশনটা অ্যাপ্লাই করব। কিন্তু যেহেতু আমরা এখানে দেখাচ্ছি তোমাদের পাওয়ার পয়েন্ট 2013, তাই এখানে কিন্তু এটার মধ্যে পার্থক্য হচ্ছে ট্রানজিশনস নামে আলাদা একটি মেনু কিন্তু এখানে রয়েছে। তো আমি যখন ট্রানজিশনে অ্যাপ্লাই করলাম, দেখো এখানে কিন্তু সুন্দর সুন্দর বেশ কিছু তাদের ট্রানজিশন স্টাইল দেয়া আছে। যেমন খেয়াল করো, আমি যদি এই ফেড সিলেক্ট করি, তাহলে দেখাচ্ছে এভাবে আসবে। যদি আমি পুশে ক্লিক করি, যেমন পুশ নিচ থেকে এরকম করে উপরে উঠলো। আমি চাইলে বিভিন্ন রকম এখানে আমরা ডিরেকশনটা ঠিক করে দিতে পারি। যেমন ইফেক্ট অপশন একটু খেয়াল করে দেখো, ক্লিক করলাম, এখানে ফ্রম বটম ক্লিক করলে নিচ থেকে উপরে। যদি আমি ফ্রম লেফট থেকে ক্লিক করি, তাহলে এপাশ থেকে এদিকে যাচ্ছে। যদি আমি ফ্রম রাইট, তাহলে ডান দিক থেকে আসবে। যদি আমি ফ্রম টপ দিই, তাহলে উপর থেকে আসবে। আমরা এটার জন্য একটা পুশ এবং আমরা এটাই রাখলাম। এবার আমি চাচ্ছি যে এই একই ইফেক্ট সবগুলোতে অ্যাড হবে। সেক্ষেত্রে জাস্ট আমরা যদি অ্যাপ্লাই টু অল, একটু খেয়াল করে দেখো, আমি দুঃখিত, এটা একটু ক্লিক করি, অ্যাপ্লাই টু অল, এটা যদি আমি ক্লিক করি, তাহলে সবগুলোতে এটা অ্যাপ্লাই হয়ে যাবে। খেয়াল করে দেখো সবগুলোতে কিভাবে অ্যাপ্লাই হবে। যদি আমি এটা এখন ওপেন করি, দেখো এটা উপর থেকে আসলো, পরেরটাও দেখো উপর থেকে আসলো, তারপরেরটা দেখো উপর থেকে আসলো। এইভাবে করে হবে। কিন্তু আমি যদি চাই একটা এক এক রকম দিব, তাহলে জাস্ট যখন যে স্লাইডটি আমি রেখে এখানে ক্লিক করব, সেখানেই কিন্তু এটা শুরু হবে। যেমন আমি দ্বিতীয়টা সিলেক্ট করলাম এবং এখানে আমি নিলাম হচ্ছে আচ্ছা, আমি আমার আরেকটা দিয়ে দিলাম। ধরো আমি দিয়ে দিলাম হচ্ছে এটা এভাবে দিতে যাচ্ছি। এফেক্ট অপশনটা আমরা দিলাম হচ্ছে এটা বটম থেকে এরকম আসবে, ঠিক আছে? তারপরেরটা আমরা ধরো দিলাম যে এটা হচ্ছে, আমরা এখানে একটা জিনিস খেয়াল করো, এগুলো ছাড়াও কিন্তু এছাড়াও আমরা এই যে নিচে যে অ্যারো চিহ্নটি রয়েছে, এখানে যদি ক্লিক করি, খেয়াল করে দেখো সবগুলো কি কি এখানে রয়েছে। আমি এই সব অনেক ধরনের এফেক্ট রয়েছে, আমি এগুলো দিতে পারি। যেমন আমি এটার জন্য যদি আমি নেই ক্লক, তাহলে দেখো ঘড়ির কাঁটা যেরকম ঘুরে সেভাবে হচ্ছে ঘুরে আসবে। সুতরাং এখানে যে দুটি অ্যারো রয়েছে, এগুলো রেড রো দিয়ে একবার উপরের সারির ডিজাইন, তারপর নিচে নামলে একটা একটা করে দেখাবে, আর একদম নিচের যে অ্যারোটা ক্লিক করলে একসাথে সবগুলোই দেখাবে। ঠিক আছে, আমি এগুলো নিলাম। এখন আমরা যদি এই প্রেজেন্টেশনটি স্লাইড শো চালু করি, দেখো কিভাবে আসবে। দুঃখিত, খেয়াল করো
এই যে শুরু হলো, তারপর নেক্সট, তারপর নেক্সট, তারপর নেক্সট, এভাবে হবে। আচ্ছা, এবার একটা জিনিস একটু খেয়াল করে দেখো, আমি যতবারই মাউসে ক্লিক করছি বা যদি আমি লেফট রাইট বাটন ক্লিক করি, তাহলে কিন্তু একটার পর আরেকটা স্লাইড ট্রানজিশনের মাধ্যমে আসছে। এর কারণটা হচ্ছে একদম কর্নারে এদিকে দেখো লেখা আছে অন মাউস ক্লিক। তো আমি যদি অন মাউস ক্লিক করা থাকে তাহলে মাউস ক্লিক করলে একটার পর একটা আসবে, কিন্তু আমি যদি চাই অন মাউস ক্লিক উঠিয়ে দিলাম এবং এখানে লেখা আছে আফটার কতক্ষণ, এখানে যেহেতু 00 অর্থাৎ ঠিক সাথে সাথেই চালু হয়ে যাবে। আমি দ্বিতীয়টাতে অন মাউস ক্লিক দেয়া আছে, এটি সরিয়ে দিলাম। ধরো আমি এটা দিলাম হচ্ছে এরকম 3 সেকেন্ড, তারপরেরটা অন মাউস ক্লিক উঠিয়ে দিলাম, ধরো এখানে আমি দিলাম একটু বেশি দেই, ধরো 5 সেকেন্ড। এখন একটু খেয়াল করে দেখি কি হবে। দেখো এটা অটোমেটিক হচ্ছে, আমি কিন্তু মাউস ক্লিক করছি না। জিনিসটাকে বোঝা গেল? তাহলে আমরা যদি চাই যে কাজটি করতে পারি সেটা হচ্ছে কতক্ষণ পর পর এটি চেঞ্জ হবে সেটি কিন্তু দিয়ে দিতে পারি। যেমন এখানে আমরা লিখলাম আফটার 3, অর্থাৎ প্রথমটা 3 সেকেন্ড পরে এটা হবে, তারপরে 5 সেকেন্ড পর, এই যে দেখো এখানে 5 সেকেন্ড লিখে দিয়েছি। তো আমরা চাইলে এইভাবে টাইমিং সময় ঠিক করে আমরা ট্রানজিশন দিতে পারি। তো এইভাবে আমরা একটার পর আরেকটা ট্রানজিশন আসার সময়, দুঃখিত, আরেকটি স্লাইড আসার সময় যদি আমরা ট্রানজিশন অ্যাড করি সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে এটা একটু খুব সুন্দর হবে, তাই না? আচ্ছা, এবার আরেকটা জিনিস একটু খেয়াল করে দেখো, আমরা যদি চাই, ধরো এই স্লাইডটি যখন আসবে তখন একটা সাউন্ড হবে। তো এক্ষেত্রে আমরা এই দেখো ট্রানজিশনের সাউন্ডের এখানে ড্রপ ডাউন লিস্টে বেশ কিছু সাউন্ড রয়েছে। যেমন আমি যদি এটা দেই সেক্ষেত্রে হাততালির মতো আওয়াজ আসবে। তারপর দ্বিতীয়টাতে যদি আমি সাউন্ড দেই সেক্ষেত্রে অ্যারো একটা সাউন্ড আসলো। তৃতীয়টাতে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে ধরি কয়েন, কয়েন সাউন্ডটি আসবে এই। তাহলে প্রথমটিতে আমরা দিলাম হচ্ছে হাততালির জন্য, ওকে, দ্বিতীয়টি হচ্ছে অ্যারো, তৃতীয়টি হচ্ছে কয়েন। আমরা যদি এখন এটা ছাড়ি তাহলে দেখি কি হয়, খেয়াল করো হাততালি দিতে শুরু হয়েছে। দ্বিতীয়টাতে একটা অ্যারো, তৃতীয়টিতে একটু খেয়াল করি এই যে কয়েনের একটি সাউন্ড হলো। তো এভাবে আমরা কি করতে পারি, আমরা বিভিন্ন স্লাইড ট্রানজিশনের সাথে সাথে আমরা সাউন্ডও অ্যাড করতে পারি। তো তোমরা বাসায় এগুলো ভালো মতো প্র্যাকটিস করবে। খালি একটু মনে রাখতে হবে আমাদের পূর্ববর্তী পাওয়ার পয়েন্টে অ্যানিমেশনের মধ্যে ট্রানজিশন একটি অপশন ছিল, আর 2013 কিন্তু ট্রানজিশন আলাদা একটি মেনু রিবনে। অর্থাৎ আগে ছিল অ্যানিমেশনের মধ্যে একটি অপশন ট্রানজিশন, কিন্তু এখানে ট্রানজিশন আলাদা একটি মেনু রিবন। জাস্ট এটুকু আমাদের মনে রাখতে হবে। তাহলে তোমরা বাসায় এগুলো ভালো মতো একটু প্র্যাকটিস করবে এবং তোমাদের প্রেজেন্টেশনকে আরো অ্যাট্রাকটিভ করার জন্য বা আরো সুন্দর করার জন্য একটার পর আরেকটা যে স্লাইডগুলোতে তোমরা ট্রানজিশন অ্যাপ্লাই করতে পারো। এবং অবশ্যই তোমরা তোমাদের ইচ্ছা করলে অন মাউস ক্লিক দিয়ে একটার পর একটা ক্লিক করে রাখতে পারো, আবার চাইলে এখানে কিন্তু একটা নির্দিষ্ট সময় দিয়ে দিতে পারো। তবে সাধারণত আমরা অন মাউস ক্লিকের ব্যবহারটাই বেশি হয়ে থাকে, কারণ এই প্রেজেন্টেশনগুলো দেওয়ার সময় কিন্তু একজন বক্তাকে কথা বলতে হয়, অর্থাৎ ডেসক্রিপশন বা বর্ণনা দিতে হয়। এখন বর্ণনাটা যে আসলে কতক্ষণে শেষ হবে তা কিন্তু আগে থেকে বলা যায় না। তাই যে সকল ক্ষেত্রে আমাদের কতটুকু সময় লাগতে পারে আমরা আগে থেকে নিশ্চিত হব না, সেক্ষেত্রে আমরা অন মাউস ক্লিকের অপশনটি রেখে দেই। আর যে ক্ষেত্রে মোটামুটি আগে থেকে নিশ্চিত, সেক্ষেত্রে আমরা চাইলে টাইমিং অর্থাৎ আফটার কত সময় পর হতে পারে সেটা দিতে পারি। তো আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে, তোমরা প্র্যাকটিস করবে। তো আজকে এ পর্যন্তই।